আড়াইটায় আলিপুরে 40.4, দমদম 41.2, সল্টলেক 41.2, আলিপুর 40.4, দমদম 41.2, সল্টলেক 41.2। এখন অবধি হায়েস্ট যেটা আসছে সেটা হচ্ছে আপনার 43.4 বাঁকুড়া এবং শ্রীনিকেতন। মালদাতেও আছে 41.8। প্রথম 21 তারিখে যেটা কোস্টে বললাম খুব হালকা, 22 তারিখে ওই একই রকম হালকা বৃষ্টি, আর 23 এবং 24 যেটা বললাম কিছু জায়গায় হালকা থেকে মাঝারি আর কিছু জায়গায় বলছি হালকা। তারপরে কি আবার তখন জলীয় বাষ্পটা ঢুকে যাবে, তখন আবার ধাক্কা গরম? আপাতত 24 ছাড়া তো আর কার্য কিছু হয় না। একটা তো বারবার যেটা বলছি, আমাদের নর্থ ওয়েস্টার্লি উইন্ড খুব স্ট্রং এবং ড্রাই, অ্যাট দ্য সেম টাইম সাউদার্লি নেই। এটা হচ্ছে একদম প্রত্যক্ষ কারণ হিসাবে যদি আমরা দেখি। এবার পরোক্ষ কারণ অনেক কিছু থাকতে পারে এটাতে, শুধু যে পশ্চিমবঙ্গ বা ভারতবর্ষের কিছু জায়গায় হচ্ছে তা না। যদি গত 2-3 দিনের রিপোর্ট দেখবেন, মাল্টি উইক বলছে অ্যাবাভ নর্মাল ম্যাক্সিমাম টেম্পারেচার এন্টায়ার সাউথ ইস্ট এশিয়াতে চলছে। কালকে বোধহয় থাইল্যান্ডে মানে রেকর্ড ব্রেকিং টেম্পারেচার হয়েছে, চায়নার বেশ কিছু প্রভিন্সে খুব হাই টেম্পারেচার চলছে, দেন ফিলিপিন্সে হাই টেম্পারেচার চলছে। তো ইটস এ পার্ট অফ এ গ্লোবাল ফেনোমেনা অলসো। নর্মালি আমাদের এখানে কি হয়, দিনের বেলায় প্রচণ্ড স্ট্রং থাকে, গরম হয়, ঠিক আছে, কিন্তু বিকেলের পর থেকে উইন্ড ডাইরেকশন চেঞ্জ হয়ে একটু সাউদার্লি সাউথ ওয়েস্টার্লি হয়ে ময়েশ্চার ঢোকে, হিটটা আগের থেকে যায়, নতুন করে ময়েশ্চার যখনই ঢোকে আফটারনুন ইভিনিংয়ে উই ইউজ টু গেট থান্ডার শাওয়ার। এবার সাউদার্লি নেই, যার জন্য দ্যাট গরমটা কন্টিনিউ করছে। যে বৃষ্টিটা হবে 23-24, সেই বৃষ্টি, সেই জলীয় বাষ্পটা কি ওই তখন সাউথ ইস্টার্নের সাউদার্লি উইন্ডটা একটু বাড়বে, স্ট্রং হবে? সাউদার্লি বাড়বে, নাহলে ময়েশ্চার কোত্থেকে পাবো? ময়েশ্চারের তো আমাদের একটাই সোর্স এই সময়, সেটা হচ্ছে বে অফ বেঙ্গল। শুধু হিটিং দিয়ে তো হয় না, শুধু হিটিং দিয়ে একটা লোককে একটা সার্টেন হাইট অবধি তুলে দেওয়া যায়, তারপরে তুলতে গেলে আইদার আমাদের একটা লো লাগে, অথবা ট্রাফ লাগে, অথবা কোনো মেজর কনভার্জেন্স লাগে। তো এই মুহূর্তে কিছুই সেরকম নেই ফেভারেবল যে যেটা দিয়ে তোলা যাবে। সেটার জন্য কিছুটা হতে পারে, যেমন কালকে আমরা বলেছিলাম দার্জিলিংয়ে শিলাবৃষ্টি হবে, কালকে দার্জিলিংয়ে গরুবাথানে ভয়ঙ্কর শিলাবৃষ্টি হয়েছে। কিন্তু ডাব্লুডিগুলো সাধারণত কি একটা ল্যাটিচিউডের উপর দিয়ে ক্রস করে, যার জন্য দেখবেন আমরা বলছি কি যে ওপরের 5টা জেলাতে বলছি রোজই বৃষ্টি হবে, এবং দুদিন বাদে বৃষ্টিটা বলছি বাড়বে, মানে 20-21 পরে 22 থেকে বৃষ্টি বাড়বে। তো যখন বেশি বৃষ্টি বাড়বে তার কিছু ইনফ্লুয়েন্স আমাদের নিচেও আসবে, যার জন্য আমরা বলছি যে 22-এর আগে আমাদের এখানে বৃষ্টি নেই, কিন্তু টেম্পারেচার কমবে। এখন এই মুহূর্তে যদি আমরা হিটওয়েভ নিয়ে কথা বলি, যে হিটওয়েভটা চলছে আশা করা যায় 22-এর পরে আর হিটওয়েভ থাকবে না আপাততভাবে।